সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার অনেকদিন পরে ওনাকে নিয়ে একটা ভিডিও করছি। ওনার স্পাইনাল কর্ড ইনজুরি পেশেন্ট ছিলেন। স্পাইনাল কর্ড ইনজুরির ফলে তার বোথ লিম্ব প্যারালাইসিস হয়ে গেছিল। এটা আমি অনেকবার আপডেট দিয়েছি, তবে আজকে অনেকদিন পরে আসলাম। তার আলহামদুলিল্লাহ এর মধ্যে অনেক ইমপ্রুভ করে গেছে উইদাউট সার্জারি। তার সার্জারি লাগেনি, বাট তার সাইন সিমটমগুলো এমন ছিল যে তার ঘাট থেকে বোথ লিম্ব প্যারালাইসিস হয়ে গেছিল। প্রস্রাব পায়খানা সবই অটো। পায়খানা এখন কিছুটা অনেকটাই কন্ট্রোলে আসছে, প্রস্রাবটা ক্যাথেটারই আছে। আর এখন তার মুভমেন্ট বলতে তার তো কোনো ধরনের মুভমেন্টই ছিল না, সব দিকে পড়ে যেত, মানে শুয়ে থাকা ছাড়া এদের কি বলবো, একটা জ্বর পদার্থের মতো লাইক দিস। তো এখন তার সব ধরনের মুভমেন্ট আছে। তার মুখেই শুনি এখন তার কি কি ইমপ্রুভ হয়েছে। বলেন কি অবস্থা, বলেন কেমন আছে? জি, আমার ওই গলার থেকে একদম পা পর্যন্ত পুরাটাই মানে সেন্সলেস ছিল। তো এই অবস্থা থেকে এখন আমার ওই পুরা চেস্ট সেন্স এসে গেছে, পেটের সেন্স এসে গেছে, পিঠে সেন্স এসে গেছে, হাতে সেন্স এসে গেছে। শুধু সেন্স এবং শক্তি দুইটাই? হ্যাঁ, সেন্স এবং শক্তি দুটাই এসে গেছে। আর আপনি তো ব্যালেন্স করতে পারেন, বিভিন্ন দিকে মুভ করেন তো একটু দেখি। হ্যাঁ, আমি এই যে এদিকে মুভ করতে পারছি, এদিকে মুভ করতে পারছি, এদিকে মুভ করতে পারছি, সামনের দিকে মুভ করতে পারছি। তো আমি সব ইয়েতে এই যে মুভ করছি, এটা হলো আমার কোমরে একটা ব্যালেন্স চলে আসছে, কোমরে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ। তো এখন এইটা পার্সিয়ালি হলেও এসছে। তো আমার দৃঢ় বিশ্বাস যে এত দূর পর্যন্ত যেহেতু এসছি, তা আমার মনে হয় বাকিটা চলে আসবেন। পায়ের ক্ষেত্রে আপনি কি কি বুঝতে পারছেন এখন? পায়ের ক্ষেত্রে আমি পাটা নড়াতে পারছি বসে। তো পা যখন গরম ঠান্ডা অনুভূতি কি বুঝতে পারেন? গরম পানিতে যখন ডুবাই পা, তখন আমি গরমটা অনুভব করতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমটা অনুভব করতে পারি। আর ওই বসে যখন পা দোলাই, তখন পাটা নড়ে, এবং এই যে থাই আছে এখানে, পুরোটাই আমার একটা কন্ট্রাক্ট হয়। হ্যাঁ হ্যাঁ, মাসল কন্ট্রাক্ট করে, এটা বুঝতে পারেন? এটা বুঝতে পারে, সবাই বুঝতে পারে, আশেপাশে যারা থাকে। আচ্ছা আচ্ছা, সবাই বুঝতে, দূর থেকে দেখা যায় যে এটাই হচ্ছে। তো এখন এই পায়ের সেন্স এসে গেছে। এখন আমার বাকি হলো এই পার্সিয়ালে এসছে, এটা ইনশাআল্লাহ কমপ্লিট চলে আসবে। ইনশাআল্লাহ কমপ্লিট চলে আসবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আলহামদুলিল্লাহ, মানে এই ঠান্ডার মধ্যে তার অনেকটা কষ্টই ছিল, এরপরেও তার অনেকটা, মানে এই ইনজুরি হলে আমাদের দেশে যেটা হয়, এইসব পেশেন্টদের সার্জারির পরে দেখা যাচ্ছে খুব বাজে অবস্থা হয় আমাদের দেশে। আমি অনেকগুলো পেশেন্ট হ্যান্ডেল করছি, স্পাইনাল কর্ড পেশেন্ট, ইনজুরি পেশেন্ট। তার মধ্যে লাকিলি এই একটা পেশেন্ট, আমার আর একটা পেশেন্ট ছিল, আলহামদুলিল্লাহ ও এখন বাইক চালাবে, বুঝলেন? আমার খুবই ভালো লাগে। একদিন ট্যুরে টুমোরে যদি সুযোগ হয় ইনশাল্লাহ সাক্ষাৎ পাবো। আমিও আশা করি আপনি আবার স্বাভাবিক লাইফ লিড করতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু তার সেন্সরি ফাংশন ওকে, মাসেল টোনগুলো, এই মাংসপেশিগুলো তার শুকিয়ে যাচ্ছিল, অনেকটা শুকিয়ে যাচ্ছিল, এবং স্পাস্টিসিটি ডেভেলপ হচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ মাসেল টোন চলে আসছে, তার স্পাস্টিসিটি অনেকটা কমে গেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো সে এখন সিটিং পর্যায়ে, সিটিং নট অনলি হুইল চেয়ার, সে এখন বেডেও সুন্দর বসতে পারছে। তার মানে কোমরের ট্রাঙ্ক এরিয়ার ব্যালেন্সটা চলে আসছে। আশা করি আর কিছুদিনের মধ্যে তার, যেহেতু তার সবচেয়ে আর একটা ব্যাপার হচ্ছে তার পায়খানা কন্ট্রোলিং যে ক্ষমতাটা, বা পায়খানাতে পুশ দেওয়ার যে ক্ষমতাটা, সেটাও চলে আসছে, তাই না? আশা করি আর কিছুদিনের মধ্যে সে আরো ইমপ্রুভ করে দেবে ইনশাআল্লাহ। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ।